ব্রেন টিউমারে আক্রান্ত ছেলেটা তার ভালোবাসার নারীকে বলেছিল, মৃত্যুর চেয়ে এত সৌম্য, এত গভীর স্নিগ্ধ আর কিচ্ছু নেই। মৃত্যু তো জীবনের অনিবার্য সত্য। আমি তো মৃত্যুকে ভালোবেসে চলে যাব। যা অনিবার্য তাকে তো ভালোবাসতেই হবে। মৃত্যুকে ভয় পাওয়াটা যে এক দুর্বলতা। যদিও ছেলেটার চোখ ছিল জলে ঝাপসা, ভেঙে পড়েও ভাঙতে না চাওয়া অভিনয়। বলেছিল আলতো স্বরে, কিন্তু আমার মৃত্যুর পর তোমাকে আগলে রাখবে কে? অভিমান হলে কে মুছে দেবে ডাগর চোখের জল? কে তোমার ছোট ছোট আবদারগুলো মেটাবে? তোমার সাথে সারাদিন কে ঝগড়া করবে? তোমার তো রাত জেগে গান শোনা অভ্যাস, না খেয়ে মাঝরাতে ঘুমিয়ে পড়ার রোজ নামচা। কে তোমাকে মোবাইলে বকা দিয়ে খাওয়াবে? মধ্যরাতে কবিতা শুনিয়ে ঘুম পাড়াবে? কে তোমার জন্য মাথা ঝুঁকে মধ্যরাতে লিখে যাবে প্রেমের কবিতা? তার চেয়ে তুমি বরং একটা সুন্দর ছেলে দেখে বিয়ে করে নাও। আমি যেন মৃত্যুর আগে দেখে যেতে পারি, আমি অন্তত দেখে যেতে চাই তার ভালোবাসায় তুমি সোহাগে, আদরে আর কর্তব্যে ভালো থাকবে আজীবন। আমি তো জেনেছি মৃত্যু অনিবার্য, তাকে ভালোবেসে আলিঙ্গনই শ্রেয়। ছেলেটা কথাগুলো এক নিঃশ্বাসে বলে গেল, হাসপাতালের বেডে শুয়ে জানলার দিকে তাকিয়ে। রাখল না মেয়েটার চোখে কান্না চাপা চোখ। সম্পূর্ণা নামে মেয়েটির ডাগর চোখে তখন জল। ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে গাল বেয়ে গড়িয়ে আসা চোখের জলে আরমান নামের ছেলেটিকে বুকে জড়িয়ে ধরে বলেছিল, বন্ধ করো তোমার যত সব কথা। তোমার কিচ্ছু হতে পারে না। আমার চেয়েও মৃত্যু তোমাকে বেশি ভালোবাসতে পারবে না। তুমি ছাড়া এই আমি আর কারো হতে চাই না। তুমিও আর কারো না, শুধু আমার। অনন্ত অভিসারে কারো হব না কোনোদিন। আমি তোমাকেই ভালোবাসি নিশিদিন। তুমিই আমার সত্যবান। আমি যে তোমার সাবিত্রী। ঈশ্বর এত নিষ্ঠুর হতে পারে না। ছেলেটার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। বুকের কষ্টগুলো দলা পাকিয়ে মেঘে ঢাকা আকাশ ছুঁতে চাইছে। এমন ভালোবাসার সম্পূর্ণাকে ছেড়ে যেতে হবে, পরম মৃত্যুকে আলিঙ্গন করতে হবে। মৃত্যুর চেয়ে পরম সুন্দর আর যে কিছু নেই। কিন্তু মৃত্যু যে অজানা। ছেলেটি বলল, জানো সম্পূর্ণা, অন্ধকারকে আমি খুব ভয় পাই। অথচ দেখো, যে কোনো দিন আমাকে চলে যেতে হবে। অজানা অন্ধকারে থাকতে হবে। বলো না, কি করে থাকবো কবরে নিকষ অন্ধকারে? আরমান শীর্ণ হাত দুটো বাড়িয়ে বলল, আমার খুব ইচ্ছে করছে তোমার বুকে মাথা রেখে, হাতে রেখে হাত, সারা জীবন আলোয় থাকতে। অন্তত একটা আলোর শিখা। আরমানের গাল বেয়ে অশ্রুধারা। সম্পূর্ণাকে বুকের মাঝে জড়িয়ে ফুঁপিয়ে কেঁদে চলেছে নীরবে। বিকেলে পাখিরাও ঘরে ফিরছে, বাসায় ফেরা ডানার শব্দ। এর কিছুদিন পরে এক বৃষ্টি থামা সন্ধ্যায় অনিবার্য মৃত্যু এলো আরমানের। বৃষ্টিতে ফোটা বেল আর জুঁই ফুলগুলো হলো শেষ যাত্রার সঙ্গী, সাথে বৃষ্টি ভেজা রজনীগন্ধা। তারপর কেটে গেছে আরো কয়েকটা দিন।
এখন সম্পূর্ণা প্রতি রাতে কবরে গিয়ে বসে থাকে, একের পর এক বাতি জ্বালিয়ে। কবরে অন্ধকার যেন না আসে, সমস্ত রাত ঘুমায় না সে। আরমান যে অন্ধকারকে ভয় পায়, সম্পূর্ণা তাই বাতি জ্বালিয়ে রাখে। মনে মনে ভাবে, আমি অন্য কারো হলে কিংবা পৃথিবী ছেড়ে গেলে চলে, আরমানের কবরে বাতি জ্বালাবে কে? আরমান যে অন্ধকারকে বড্ড ভয় করে। সম্পূর্ণা নিরুচ্চারে মনে মনে বলে, আমি যে সেই বাতিওয়ালা। আমাদের পবিত্র প্রেম আর অন্তহীন বিচ্ছেদ জ্বালিয়ে রাখি প্রজ্বলিত অগ্নিশিখায়। তখনই রাতের নিস্তব্ধতা খান খান ভেঙে নিঃসঙ্গ কবর থেকে চিৎকার, আরমান, আমি আসছি, আসছি আমি আরমান। পৃথিবীর সব নিষ্পাপ আলো নিয়ে আমি যে তোমার সম্পূর্ণা, তুমি যে দীপ শিখা আরমান, আমার রাত জাগা ভোরের আলো।